ডাসল্ট রাফেল। ফ্রান্সের ডাসল্ট এভিয়েশন দ্বারা নির্মিত এটি একটি টুইন ইঞ্জিন 4th জেনারেশন মাল্টি রোল ফাইটার যুদ্ধবিমান। 30 mm কামান সহ আকাশ থেকে আকাশে এবং আকাশ থেকে মাটিতে মিসাইল ও পরমাণু বোমা ক্ষেপণ করতে সক্ষম। এছাড়াও এটি বিভিন্ন ধরনের বাহ্যিক জ্বালানি ট্যাঙ্ক এবং অন্যান্য ধরনের সরঞ্জাম বহন করতেও সক্ষম। এই যুদ্ধবিমানটির সর্বোচ্চ গতি 1912 কিলোমিটার প্রতি ঘন্টা। এর সাথে এটি 1850 কিলোমিটার অবধি নিজের অস্তিত্বের প্রমাণ দিয়ে থাকে। লিবিয়া, মালি এবং ইরাক সহ বেশ কিছু যুদ্ধে ব্যবহৃত এই যুদ্ধবিমানটি স্থান পেয়েছে ক্রোয়েশিয়া, ইজিপ্ট, ফ্রান্স, গ্রিক, ইন্ডিয়া, ইন্দোনেশিয়া, কাতার এবং ইউনাইটেড আরবের এয়ারফোর্সেও। এরকম কিছু জানা অজানা তথ্য পেতে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।